এক থালা ভাত খেয়ে নেবেন এ দিয়ে। এই দেখুন কলার পাতা কেটে নিয়ে এসছি। আজকে আমি ডাল বেটে কচুর লতি দিয়ে আমি পাতুরি করব। অসাধারণ একটা রান্না। আপনারা এই রান্নাটা ভালো মতো দেখতে পারুন, তাহলে বাড়িতেও করতে পারবেন। ডালটা আমি বেটে নিচ্ছি। এইটা মটর ডাল আমি কাল রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমার বৌমা বেটে দিচ্ছে। এই কচুরলতি কাল রাত্রিরে আমি টিভি দেখছি আর কেটে নিচ্ছি। আজকে আমি এখন ভাপ দিয়ে নেব। ঠাকুমা দেখবে সরু এক ধরনের লতি হয়, মানে তুমি যেগুলো নিয়েছো এগুলো সরু, আর এক ধরনের মোটা লতি হয়। ওগুলো হাইব্রিডের, আর এইগুলো বাচ্চু দিয়েছে বাড়ির পাশে ছেলে। আমি তুই তো তুলিস আমাদের দুটো দিবি, তাই দিয়ে গেছে। এই দেখো সরু সরু, এইগুলোরই ভালো খেতে টেস্ট। আর ওইগুলো টেস্ট হয় না? ওগুলো অত টেস্ট না, ওগুলো তো হাইব্রিডের। মাছ যেরকম হাইব্রিড হয় এইও তাই। আমি এখন জিরে আদাটা বেটে নিচ্ছি। এইবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি, ভাত দিয়ে নেব। এখন আমি লতিটা সিদ্ধ দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আর একটু হোক, তারপর নামিয়ে দেবো। দেখি, হ্যাঁ গলে গেছে। এবার লতিটা আমি তুলে নিচ্ছি। কত বসাইলাম, ঝড় তো চাইলো। হবে কি রান্না? ঠাকুমা আজ কিন্তু ভীষণ বড় ঝড় আসবে, ঘরের বাইরে বেরোবে না। আরে আমার চিন্তা আমি করি না, আমি বেরোবো। 8-10 বাড়িতে কি করে বলো তো, নিজেকে দড়ি দিয়ে বেঁধে রাখবে। আমি বাসলি হলো আর 10 জন যাবে, সেটা কেউ সবাইকে দড়ি দিয়ে বেঁধে রাখবে যাতে হাওয়ায় উড়ে না নিয়ে যায়। ভীষণ গতিবেগে ঝড় আসছে। ঠাকুর সবাই যে মঙ্গল রাখুক। আমার বাসা এখন বয়স হয়েছে, আমি বাইসে কি করব? 10-এ বাসলেই বাঁচা। লতিটা এখন আমি মেখে নেব। এখন এই টমাটোটা দিয়ে দিচ্ছি, আদা জিরাটা দিয়ে দিচ্ছি, বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। এখন ডাল বাটা দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, এই কালো জিরাটা দিয়ে দিচ্ছি, চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পাতাটা একটু তেল মেখে দাও তো তাড়াতাড়ি। দুটো পাতায় তেল মতো পাতা পুড়াইছে। এখন পাতায় আমি তেলটা মেখে নিচ্ছি।
ঠাকুমা, এই যে কলা পাতায় তেল দিচ্ছে না, এই তেলটা দিলে কি হয়? নিচে ধরে না। এখন কড়াইতে আমি কলার পাতাটা সাজিয়ে দিচ্ছি। এইবার আমি কচুরলতিটা দিয়ে দিচ্ছি। দেখছো কালারটা কি সুন্দর, দেখেছো? এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। অনেকক্ষণ হয়ে গেছে, এখন একটু উল্টিয়ে দেব। দেখুন কি সুন্দর এই পিঠটা এখন দেবো, তখন তাও কালারটা কি সুন্দর, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও সুন্দর। ঠাকুমা এটা কি হয়ে গেছে নাকি? এখন খাওয়া যাবে? না না, এখন গুটাবো। এখন খেলে কি হবে? মুখ চুলকাবে? মুখ চুলকাবে না, চুলকারের কারবার আমি করি না, বুঝছো? এগুলো করতে কষ্ট আছে। দেখুন এখানে এখন উল্টোনাটাই হচ্ছে মেন। এই দেখুন ঠাকুমা কিভাবে উল্টো হচ্ছে, ঠাকুমা সুন্দরভাবে উল্টে দিয়েছে। দারুণ ঠাকুমা, এটা খেতেও ভালো লাগে। এই নাও, এবারে এই পিঠ হইতে ঠাকুমা এখন কতক্ষণ লাগবে? এখনো আধা ঘন্টা। আধা ঘন্টা লাগবে? এটা খেতে যেমন সুন্দর হতেও তেমনি টাইম লাগে, কত টাইম লাগে বাবা, অনেকক্ষণ লাগলো, এখন হয়ে গেল। এখন একটু নামাই। ঠাকুমা দারুণ কিন্তু গন্ধ বেরোচ্ছে। ফার্স্ট ক্লাস। ঠাকুমা এটা কি পোড়া লেগে গেছে নাকি? না, টেনে গেছে। ওটুকু হবে। আমি একটু খেয়ে দেখি, লোভ সামাইতে পারছি না। দেখুন কি সুন্দর হয়েছে, যে টান টান হয়েছে। আপনারা মনে করবেন পুড়ে গেছে, না, কচুরলতি তো এরকম টান টান একটু কালো কালো ভাব হবে, খেতে ভালো হবে। এই দেখুন, দেখুন। আমি একটু খেয়ে দেখি। আপনারা বলেন তো আমি খাই না, আসল কথা কোনোটায় পেঁয়াজ রসুন থাকে, এই থাকে ওই থাকে, ওই জন্য আমি খাই না। এইটা আজকে নিরামিষে, আপনারা সবাই বুঝি, যারা নিরামিষে বুঝি সবাই খেতে পারবেন এরকম করে কচুরলতি। এই কচুরলতি সবাই ভালো খায়, এরকম করে রান্না করে খেয়ে দেখুন না। আরে আমি তো বুঝি কোনটা ভালো কোনটা মন্দ, আজকে হিব্বি হয়েছে, তাহলে আমি একটু খেয়ে দেখি। হিব্বি হয়েছে, ঝাল নুন টান টান অপূর্ব। এক থালা ভাত খেয়ে নেবেন এর দিয়ে। তাহলে আমার বউ ভাত করেছে গরম গরম, তাহলে আমি যাই গরম ভাত দিয়ে খাই, আর আপনারাও যান তৈরি করে খান। তাহলে আজ আসি, টাটা।